হ্যালো গাইস, ওয়েলকাম ব্যাক টু আওয়ার ইউটিউব চ্যানেল। তো আমরা দুজন অনেক দিন পর আবার ভিডিওতে চলে এসেছি, আমিও তাই। তো আজকে দেখো অনেক লোভনীয় খাবার আমাদের সামনে রয়েছে, তোমরা আশা করি বুঝতে পারছো থাম্বনেল দেখে। তো কি কি আছে বল আজকে আইটেমগুলো? চিকেন কষা, আর এটা আছে পনির টিক্কি, আর এইটা আছে ভেজ পোলাও। হ্যাঁ, তো এগুলো সবই কিন্তু মানে বাড়িতে বানানো। হ্যাঁ, বাড়িতেই বানানো সবসময়ের মতন। আর আজকে সবগুলো বেশিরভাগ দিদিই করেছে, আমি আর পাইন মিলে এই পনির টিক্কাটা করেছি, ঠিক আছে? তো চলো, তোমরা আমাদের ভিডিও এভাবেই সাপোর্ট করো, আর লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, তাড়াতাড়ি 70,000 করো, আর চুলবুলিটাও দেখো। হ্যাঁ তো চল শুরু করি। হ্যাঁ, আর বেশি আজকে কথা লোভনীয় না। খাবার বেশি ওয়েট করা যাচ্ছে না। চলো। তো চলো আমি ফার্স্টে এটা ট্রাই তো করি। গাইস, গেম খেলে পয়সা জেতার মজাটাই আলাদা। তোমরা কি জানো না? আমি বলতে চাইছি প্লেয়ার স্পট অ্যাপের ব্যাপারে, যেটা আমার পার্সোনাল ফেভারিট ফ্যান্টাসি গেমিং একটা অ্যাপ। এখানে ডেলি 50 লাখ টাকার উইনিং আছে। এখানে 15টির বেশি গেম পেয়ে যাবে, যেমন ফ্রুট স্লাইস, স্নেক অ্যান্ড ল্যাডার, শিপ ফাইট, রামি, চেস, হাউজি অ্যান্ড ম্যানের মতো গেম। তো তোমরা ছোটবেলার ফেভারিট গেম লুডো খেলো আর জিতে নাও লাখ টাকা। তো দেরি কিসের? ডেসক্রিপশন বক্সের লিংকে গিয়ে ক্লিক করো আর জয়েন করো লুডো গেম। আর এখানে তোমরা লাইভ চ্যাট করতে পারো, আর ফ্রেন্ডদের সাথে প্রাইভেট লুডো পটে খেলতে পারো। তোমরা ভাবছো প্লেয়ার স্পটই কেন? কারণ প্লেয়ার স্পট 100% সিকিওর, আর এটা ইন্ডিয়াতেই তৈরি। এখানে 7 মিলিয়নের বেশি ইউজার আছে, ইজি উইথড্রল করা যায়। আর আরেকটা সুখবর, আমাদের রেফারেল কোড প্লেস 200 ইউজ করে তোমরা পেয়ে যাবে 200 টাকা সাইন আপ বোনাস। আর প্লেয়ার স্পটে ওদের রেফার অ্যান্ড আর্ন প্রোগ্রামের মাধ্যমে তোমরা ফ্রেন্ডদেরকে ইনভাইট করো, আর তারা গেম খেললে তোমাদের জন্য থাকছে 2% উইনিং। তো ঝটাপট ডাউনলোড করো প্লেয়ার স্পট অ্যাপ, ডেসক্রিপশন বক্সে যাও লিঙ্কটাতে, ওখান দিয়ে ডাউনলোড করো আর খেলা শুরু করো, না হলে বলবে যে বলিনি আগে। তো চলো শুরু করো খেলা। হেবি না? দারুণ। হুম, এবার চলো চলে যাই মেন জিনিসে। হেভি। হেভি হয়েছে না? দারুণ। এত ভালো যে কথা বলতে ইচ্ছে করছে না। বলিস না, খা। দারুণ হবে। একদম ঝাল ঝাল, হেভি হেভি।
বাবাকে আলুটা ভালো পড়েনি, এটা এনে রেখে দিই। খুব স্পাইসি না? আজ আমাকে জিততেই হবে।
হাসি পাচ্ছে না, আগে দিদিকে বলতাম তোর মুখ পোলা খাবার নিয়ে আসছে, আমার হয়েছে। কত ভাত ছিল। তো গাইস আমরা সবাই আমাদের উইনার পেয়ে গেছি। ওই তো চলে আসবে। খুব চেষ্টা করেছি, হলো না। নেক্সট বার শিওর হবে। নেক্সট বার দেখবে এদিকে ফোকাস। চলো পানিশমেন্টে দেখা হবে। তো গাইজ আমরা চলে এসেছি আজকে পানিশমেন্ট রাউন্ড নিয়ে। আমি অনেকদিন বাদে পায়েলকে আজকে পানিশমেন্ট দেবো। তো চলো দেখি ওর জন্য কি পানিশমেন্ট আছে। 5 সেকেন্ড টাইম থাকবে, আর ওই টাইমের মধ্যে আমি যে যে জিনিসগুলো বলবো 3খানা করে নাম বলতে হবে, ঠিক আছে? 5খানা করে, 3খানা না 5খানা করে নাম বলবে। 5 সেকেন্ডে 5খানা? হ্যাঁ। তো প্রথম রাউন্ডে তুমি হচ্ছে পশুর নাম বলো, ঠিক আছে? 1 2 3 স্টার্ট। 1 2 বাঘ, সিংহ, খরগোশ, 4 জিরাফ, 5। চারটে পারলো না। চারটে পেরেছি। সেকেন্ড রাউন্ডে জায়গার নাম, ঠিক আছে? 1 2 3 এন্ড স্টার্ট। কলকাতা, 1 দিল্লি, 2 মুম্বাই, 4 লখনৌ, 5। হায়দ্রাবাদ। কমপ্লিট হয়ে গেছে আমার। হয়নি, হয়নি? জায়গার কম এটা হয়েছে, একই সাথে হয়েছে। আচ্ছা, থার্ড রাউন্ড, ঠিক আছে? থার্ড রাউন্ডে ফুলের নাম, ঠিক আছে? ফুলের নাম? হ্যাঁ। 1 2 3 এন্ড ও আচ্ছা, কর আমি ভেবেছি 1 আমি 2 তো 3 বুঝতে পেরেছি। 1 2 3 এন্ড স্টার্ট। অপরাজিতা, চন্দ্রমল্লিকা, বেল, গাঁদা, জুঁই। হয়নি। যা, চারটে পেরেছি রে। তো গাইস তোমরা দেখে নিলে যে আজকে আমি জিতেছি, পায়েল আজকে হেরে গেছে অনেকদিন বাদে। যাই হোক, আমাদের এই ভিডিও তোমাদের কেমন লাগবে অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেলকে। তো চলো দেখতে থাকো, নতুন ভিডিওর সাথে দেখা হবে। সুস্থ থাকো, ভালো থাকো, আমাদের চ্যানেল দেখতে থাকো। টাটা।